প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরেকটি রিসেলিং গাড়ির ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটি হচ্ছে সোনালিকা 50 RX DI। আজকের গাড়িটি হচ্ছে শুধুমাত্র কেয়ারিংয়ে চলেছে ভাই, হালে চলে নাই। গাড়িটি 18 সালের মডেল। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে। চাকার বিট আটানার মতো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। চাকার কন্ডিশন আছে মোটামুটি ভালো কন্ডিশনে আছে। শুধুমাত্র কেরিংয়ে চলার কারণে চাকার বিট বেশি ক্ষয় হয়েছে, হালে চলে নাই, শুধু কেরিংয়ে চলছে। গাড়িটি নিতে চাইলে আপনারা জায়গায় দেখতে পারেন। গাড়িটি হচ্ছে 2018 সালের মডেল। গাড়িটির লোকেশন হচ্ছে রংপুরের বদরগঞ্জ উপজেলায়। আমি ভিডিওর শেষে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে আপনি জায়গায় এসে গাড়িটি দেখতে পারেন। গাড়িটি মূল্য 4,20,000 টাকা ফিক্সড বলে দিয়েছে মালিক, শুধুমাত্র ইঞ্জিন। প্রিয় ভিউয়ার্স, কেউ যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে বিজ্ঞাপন দিতে পারেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন সাথে, কারণ ভবিষ্যতে আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়ির ছবি ভিডিও পেয়ে যেতে পারেন। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।